जय गौर हरि श्रीधाम नवद्वीप नदियार एक नागरी सुरधनी गंगाय जल आनते गिये ओई रूप देखे एसे अन्यान्य नागरीदेर डेके डेके बोलछे नागरी तोरा एक बार आमार काछे आय आमी तोदेर काछे एक नतून रूपेर कथा बोलबो। आहा मोरी मोरी की रूप मा धुरी ओई सुरधनी गंगार तीरे तोरा एक बार आमार काछे आय तबे नागरी आमी जेई रूप देखेछी से तो कथा बोलते जाने ना रे जाने ना रे नागरी जे ओई रूप देखेछे से कथा बोलते जाने ना आर नागरी जे ओई रूपेर कथा बोलबे से तो कभु ओई रूप देखे नाई ओए रे देखे नाई रूप देखेछे एकजन आर रूपेर कथा बोलबे अन्यजन रूप देखेछे नयने आर रूपेर कथा बोलबे बदने तबे नागरी जे ओई रूप देखेछे से कथा बोलते जाने ना আর যে ওই রূপ দেখে নাই যে ওই রূপের কথা বলবে সে কখনো ওই রূপ দেখে নাই দেখেছে নয়ন আর বলবে বদন তবে নাগরী ওই নয়ন আর বদন একটি দেহে দুইটি ইন্দ্রিয় তোরা আমার কথা বিশ্বাস করেছো বিশ্বাস করেছো আমার মুখে রূপের কথা শুনতে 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 তোদের যদি কর্ণ ধন্য যদি তোদের কর্ণ ধন্য হয় যদি অন্তরে লালসা জাগে যে আমি কতক্ষণে ওই রূপ দেখব তবে আমার ওই রূপের কথা বলাও সার্থক আর তোদের ওই রূপের কথা শোনাও সার্থক অমনি যারা রূপ দেখে নাই তারা বলছে নাগরী তুই কেমন রূপ দেখে এলি একবার বল তো শুনি অমনি যে রূপ দেখেছে তিনি বলছে আমি কেমন রূপ দেখলাম জানোস নাগরী দেখলাম সুরধনী তীরে কে রে হরি বলে নেচে যা সুরধনীর তীরে কে রে হরি সুরধনীর তীরে কেরে হরি বলে নেচে যায় সুরধনীর তীরে কেরে হরি বলে নেচে যায় সুরধনীর
আপনার বরণ চাঁদের কিরণ মাখালায়, জায়ের কাছা সোনার বরণ চাঁদের কিরণ মাখালায়, জায়ের কাছা সোনার বরণ চাঁদের কিরণ মাখালায়, জায়ের কাছা সোনার বরণ চাঁদের কিরণ মাখালায়, ওরে জায়ের কাছা সোনার বরণ চাঁদের কিরণ মাখালায়, জায়ের কাছা সোনার বরণ চাঁদের কিরণ মাখালায়, হেলে দুলে চলে যায় রে, হেলে দুলে চলে যায় রে, হেলে দুলে চলে যায় রে, হেমদণ্ড বাহু তুলে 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 হেলে দুলে চলে যায় রে, আরে হেমদণ্ড বাহু তুলে বদনে বল হরি বল হরি বলে, হেমদণ্ড বাহু তুলে বল হরি বল হরি বলে, হেমদণ্ড বাহু তুলে বল হরি বল হরি বলে, যে যে হেলে দুলে চলে যায় রে সুরদানির তীরে কে রে, হরি বল হরি বলে চলে যায়। নাগরী আমি দেখলাম সুরধনী গঙ্গার তীরে তার হেমদণ্ড বাহু তুলে, বদনে হরি বল বলে সে যে হেলে দুলে চলে যায়। আজ মহাপ্রভু গৌর হরি সুরধনী গঙ্গার তীরে, হরি নামে প্রেমে বিভোর, শুধু নামেই নয় আমাদের এই জগজ্জীবকে দান করলেন অনর্পিত প্রেমধন, যে প্রেম অন্য কোনো কালে অন্য কোনো যুগেই দান করা হয়নি, সেই অনর্পিত প্রেমধন, গোলকের প্রেমধন যাকে তাকে দান করলে অনর্পিত চরিং চিরা চরিং উজ্জ্বল রসা সভক্তি শ্রিয় হরি পুরট সুন্দর দুটি সুন্দর দুটি কদম্ব সত্যি স্কন্দরে অন্য কোনো কালে অন্য কোনো দিনে দান করা হয়নি,
সেই অনর্পিত প্রেমধন গোলকের প্রেমধন প্রভু আমার যাকে তাকে অকাতরে সেধে গেঁথে দান করলেন প্রভু এই প্রেমধন কোথা থেকে আনলো এই প্রেমধন প্রভু আমাদের জন্য চুরি করে আনলে ইহ জগতে যদি কোনো ধনী জানতে পারে কোনো চোর জানতে পারে যে ধনী কে তখন ওই চোর কি করে সুযোগের অপেক্ষায় থাকে সুযোগ বুঝে চুপি চুপি ধনীর ঘরে ঢুকে ধনীর ওই ধন থেকে ধনীর ধন চুরি করে আনে ঠিক তেমনি মহাপ্রভু চুরি করলেন ধনীর ধন ধনীকে প্রেম ভক্তি ধনে ধনী শ্রীমতী রাধারানী আর রাধারানীর প্রেমধন চুরি করলেন প্রভু কখন একদিন বৃন্দাবনে উৎসব হয়েছিল সর্বলীলার চূড়ামণি সর্বলীলার মুকুটমণি শ্রী শ্রী রাসলীলা রাস রজনীতে রাধারানী যখন সখীগণের সঙ্গে ব্যস্ত সুযোগ বুঝে চুপি চুপি প্রভু আমার ঢুকে পড়লেন রাধারানীর ঘরে রাধারানীর ঘরে ঢুকে রাধারানীর প্রেম ভাণ্ড হতে চুরি করলেন ওই অনর্পিত প্রেমধন চুরি করে যখনই বের হয়ে আসবে এবার দেখতে পেল দাঁড়ে দাঁড়ে প্রহরী নিযুক্তা দাঁড়ে দাঁড়ে প্রহরী কেন লাগানো হলো যাতে অনধিকারে কেউ প্রবেশ না করতে পারে তাই দাঁড়ে দাঁড়ে প্রহরী লাগানো হলো কিন্তু তাতে কি হবে প্রভু তো আগেই ঢুকে পড়েছে আগেই ঢুকে ওই ধনীর ধন চুরি করে ধরা পড়বার ভয়ে প্রভু আমার ধনীর পোশাক নিজ অঙ্গে ধারণ করলেন ধনীর পোশাক বলতে শ্রীমতী রাধারানীর ভাবকান্তি নিজ অঙ্গে ধারণ করলেন তখন প্রভুকে আর কেউ চিনতেও পারল না আর কেউ ধরতেও পারল না যদি বলি চিনল না ধরতে পারল না তবেও ভুল কারণ কোন কোন মরমীজন প্রভুকে আবার চিনেও ফেললেন এরই মধ্যে একজন রায় রামানন্দ রামানন্দ রায় মহাপ্রভুর সঙ্গে রামানন্দ রায়ের সাক্ষাৎ হয়েছিল গোদাবরী তটে আলোচনা হয়েছিল আলোচনার বিষয়বস্তু সাধ্য সাধন তত্ত্ব আলোচনায় বক্তা রাম রায় আর শ্রোতা স্বয়ং মহাপ্রভু গৌর হরি এ যেন ভক্ত মুখে নিজ রস আস্বাদন রাম রায় বলছেন আর মহাপ্রভু শুনছেন বলতে বলতে রাম রায় সখ্য দাস্য বাৎসল্য এই সব রসের কথা বললেন আর প্রভু কেবলই বলছে ইহ পাচ্ছ আগে কহ আর রাম রায় প্রভুর বদনে কথা শুনে প্রবেশ করলেন মধুর রসে মধুর রসে প্রবেশ করে তার মধ্যে কান্তা প্রেম সাধ্য শিরোমণি সার রাম রায়ের বদনে মহাপ্রভু কান্তা প্রেমের কথা শুনে ভাবে গত গত হয়ে প্রভু আমার গোদাবরী তটেই ঢলে পড়লে তখন প্রভুর হাব ভাব বেশভূষা দেখে রাম রায় বলছে প্রভু তোমাকে তো চিনি চিনি মনে হয় তোমাকে তো চিনি চিনি মনে হয় কিন্তু মহাপ্রভু বললেন রাম রায় বৈষ্ণবত তাই সকলের মধ্যেই ভগবত দর্শন করো কিন্তু রাম রায় তুমি আমায় যা ভাবছ আমি কিন্তু তা নয়
भगवान तो भक्तेर काछे लुकिए थाकते चाय ताई बोलछे तुमी आमाई जा भाबछो आमी ता नई किन्तु रामराय जखनी एई कथा शुनलो रामराय बोलछे प्रभु आमार काछे लुकियो ना आमी तोमाई ठीक चिनेछि पहिले तोमारे देखी तोमारे दे যখন বলছে প্রভু আমার কাছে লুকিও না তোমায় চিনে ফেলেছি প্রভু বললেন রামরায় চিনেই যখন ফেললে ধরেই যখন ফেললে তাহলে আমি আর তোমার কাছে লুকব না চিনেই যখন ফেললে তাহলে তুমি নয়ন ভরে দেখো এ বে হাসি প্রভু তারে প্রভু তবে রামরায় আমি যে তোমায় স্বরূপ দেখালাম তুমি কিন্তু এ কথা অন্য কাউকে বলো না আমি যে তোমায় স্বরূপ দেখালাম এ কথা অন্য কাউকে বলো না কিন্তু রামরায় শুনল না প্রভুর কথা বললেন প্রভু
আমি আজ আর তোমার কথা শুনব না। আমি আজ নদিয়া নগরীতে ঢেড়া পিটিয়ে জানিয়ে দেব, ও হে নদেবাসী নদেবাসী, তোমরা এসো এসে দেখে যাও, দেখে ধন চুরি করে যাকে তাকে অকাতরে সে থেকে দে, পাত্রাপাত্রী বিচার না করে ধনী গরিব উঁচু নিচু পবিত্র অপবিত্র বিচার না করে সকলকেই দান করছে। সাগরে যখন বান ডাকে সাগর জোয়ারের জল নিজ বক্ষে ধারণ করতে না পেরে নদী নালা খাল বিল সব কিছু জলে ভাসিয়ে দেয়। আবার ওই নদী নালাও যখন ওই জল নিজ বক্ষে ধারণ করতে না পারে তখন উঁচু নিচু পবিত্র অপবিত্র বিচার না করে সব কিছু জলে ভাসিয়ে দেয়। ঠিক তেমনি আজ যেন গৌর সিন্ধু মাঝে প্রেম বন্যার বান ডেকেছে, গৌরের ওই প্রেম বন্যায় কত হরি নামের কাঙাল দুঃখী, কত পবিত্র অপবিত্র, কত পাপি তাপি, কত পতিত, কত পাষণ্ড, জগাই মাধাই চাপাল গোপাল, আরো কত পতিত কত পাষণ্ড, গৌরের প্রেম বন্যায় ভেসে গেল। কিন্তু হে বৈষ্ণবগণ, কেবল আমার মতো পতিত যারা তারাই কেবল বঞ্চিত হলো, গৌর তার প্রেম বন্যায় সকলকেই ভাসিয়ে দিল। কিন্তু হে বৈষ্ণবগণ, ওই প্রেম কেবল আমার ভাগ্যে, আমার ভাগ্যে হলো কেবল ভাগ্যে হলো ওরে হলো না রে, কেবল আমার আর ভাগ্যে,
আমার ভাগ্যে হলো হলো না রে একমাত্র এই সাধু গুরু
মাত্র সাধু সাধু গুরু কৃপাবিনে ওই প্রেম কেউ পেল না কে নদিয়া
बोले कादी ते पारी